প্রিয় ভিউয়ার্স, আজকে আমার সানলাইট কার ওয়াশে আজকে দেখাবো আপনাদেরকে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই হেডলাইটের যে কাভারটা ঘোলা, ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো টুথপেস্ট এবং বেকিং সোডা দিয়ে কিভাবে পরিষ্কার করা হয় বা কিভাবে পরিষ্কার করা যায়, এবং আমরা ব্যবহার করব সাথে অরেঞ্জ, দেখতে পাচ্ছেন যে আমরা এদেরকে কমলা বলি। সো আমি এই বেকিং সোডা এবং টুথপেস্টটাকে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি আপনাদেরকে দেখাবো, আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এবং মিনিমাম 10 to 15 minutes you have to keep when is dry, যাতে ড্রাই শুকিয়ে আসবে। সো দেন ভালো করে একেবারে যাতে প্রত্যেকটি জায়গায় লাগে, যেইখানে এই ঘোলাটে দাগ আছে সব জায়গায় সো প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন যে আমি বেকিং সোডা এবং টুথপেস্ট দিয়ে কিভাবে ঘোলা গ্লাস চকচকা একবারে নতুন হেডলাইটের যে শাইনিং আসবে তা। তো থাকুন আমার সাথে, ফিরে আসছি 15 মিনিট পর। ইয়েস ভিউয়ার্স, ফিরে এলাম 15 মিনিটস পরে। উই আর কাম ব্যাক উইথ 15 মিনিটস নাও উই ট্রিটমেন্ট উইথ lemon. We gonna whip it and you can rub it here. We gonna nicely massage. You can see nicely we massage, and after massage I will show you, এবং আপনারা দেখতে পাবেন এর ফাইনাল রেজাল্ট, যে কিভাবে এটার যে আগের যে রিস্টোর যেটাকে বলে, যে আগের গ্লাস এবং এই ট্রিটমেন্টের আগে এবং পরের অংশ আপনারা দেখতে পাবেন, আগে কীরকম ছিল এবং পরে কেমন হলো। তো আপনাদেরকে দেখাবো। আমি এটা খুলে নিয়েছি যাতে আমি সুন্দরভাবে পরিষ্কার করতে পারি ভিতরে বাহিরে সব দিকে। চলুন আমরা এখন এটাকে যাব। যেহেতু আমার নিজের কার, তো সেজন্য আপনাদেরকে এখানে টেপ, কস্টেপ অনেক কিছু লাগিয়ে নেওয়া দেখানোর কোনো প্রয়োজন আমি মনে করিনি। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমি আবার এটাকে সুন্দর করে ধুয়ে দিব, আপনারা দেখতে পাবেন
within 2 minutes. Within 2 minutes. ওকে, চলুন এবার একটাকে আমরা ক্লিন করে আপনাদের দেখিয়ে দেই যে কিভাবে রিস্টোর হয়ে গিয়েছে। আগের গ্লাসে ফিরে এসেছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। তো এখন আমি আপনাদেরকে প্রিয় ভিউয়ার্স, তো চলুন আপনাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোলাটে দাগ ছিল, যে ঘোলাটে ভাব ছিল, সেটি চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন একবারে আগের মতো রিস্টোর হয়ে গিয়েছে। থ্যাংক ইউ আপনাদেরকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ধন্যবাদ।